আমরা ট্রেন সংক্রান্ত আজ তৃতীয় পর্ব নিয়ে এসেছি। এই তৃতীয় পর্বে বিশেষ দুই প্রকারের অঙ্ক আজ আমরা করব, যে অঙ্কগুলো অনেক সময় পরীক্ষাতে তো আসেই এবং একটু যথেষ্ট কঠিন বলে অনেকের মনে হয়। প্রথম যে অঙ্কগুলো করব সেই অঙ্কগুলো হলো পোল সংক্রান্ত, অর্থাৎ খুঁটি বা স্তম্ভ সংক্রান্ত। পোল অর্থাৎ খুঁটি, ইলেকট্রিক খুঁটি বা স্তম্ভ সংক্রান্ত। ব্যাপারটা কি একটু বুঝে নেওয়া যাক। ব্যাপারটা এইরকম যে আমরা দেখেছি ট্রেন, আজকাল দিনের সমস্ত ট্রেনে ইলেকট্রিক ট্রেন, অর্থাৎ যে ইলেকট্রিক খুঁটিগুলো থাকে সেই খুঁটি সংক্রান্ত অঙ্ক আমরা করব। না কেমন অঙ্ক? আমরা দেখেছি যে যে খুঁটিগুলো থাকে রেল লাইনের ধার দিয়ে, সেই খুঁটিগুলোর একটা নির্দিষ্ট দূরত্ব থাকে বলে আমাদের মনে হয়। ওকে, অর্থাৎ সবার মধ্যে ডিস্টেন্স সেম থাকে। সে হতে পারে 25 মিটার, হতে পারে 20 মিটার। আমরা অঙ্কের ক্ষেত্রে তো সেরকম বলেই দেবে যে সমান দৈর্ঘ্যের, তাই না? সমান দৈর্ঘ্য, সমান দূরত্বের খুঁটি রয়েছে। তো আমরা এই যে চারটে খুঁটি আঁকার চেষ্টা করেছি, এই চারটে খুঁটিতে নাকি দেখো চারটে খুঁটি আছে, কিন্তু দূরত্ব কত হচ্ছে? এই একটা এক্স, এই একটা এক্স, এই একটা এক্স, মানে চারটে আছে কিন্তু হলো তিনটে। তাহলে যদি আমাদের এনখানা খুঁটি থাকে তাহলে কতগুলো হবে সেটা আমাদের আগে নির্ণয় করে বিষয়। চারটে থাকলে তিনটে হচ্ছে, যদি আমরা আরেকটা কমিয়ে দিই, এখন তিনটে খুঁটি আছে কিন্তু তাদের মধ্যে দূরত্ব হচ্ছে কত? 2x। তার মানে n সংখ্যক খুঁটি যদি আমাদের থাকে, n সংখ্যক খুঁটি যদি আমাদের থাকে, তাহলে আসলে এই খুঁটিগুলোর মধ্যে দূরত্ব কত হবে? n-1 × x। এটাই হবে আমাদের ডিস্টেন্স বা দূরত্ব। এবার আমাদের অঙ্কে চলে আগে আমাদের এই বিষয়টাই জানতে হবে যে দূরত্ব কতটা বা কতগুলো খুঁটি আছে, এইটা আমাদের ভালো করে বিষয়টা বুঝতে হবে। অর্থাৎ বলা হলো 1 থেকে 50টা খুঁটি আমাদের পার করতে হবে, তাহলে আলটিমেটলি কতটা জায়গা আমাদের পার করতে হবে, কতটা দূরত্ব আমাদের পার করতে হবে, সেই বিষয়টা কিন্তু আগে জানা ভীষণ প্রয়োজন। যদি সেই জায়গাটাতেই আমাদের সমস্যা থেকে থাকে তাহলে অঙ্কটা তো অবশ্যই ভুল যাওয়ার সম্ভাবনা যাবেই। ওকে, তো আমরা তর্কের খাতিরে বললাম যে 50টা খুঁটি আছে, তাহলে 50টা খুঁটি থাকলে এই 50টা খুঁটির মধ্যে দূরত্ব কত? টোটাল দূরত্বটা কত? তার মানে এই যে দুটো খুঁটির মধ্যে যদি দূরত্ব 10 মিটার হয়, তাহলে 50টা খুঁটি, দুটো খুঁটির মধ্যে দূরত্ব যদি 10 মিটার হয়, তাহলে 50টা খুঁটির জন্য আমাদের দূরত্ব হবে 50 বিযুক্ত 1, মানে 49 × 10, অর্থাৎ 490। ঠিক আছে, এই হবে আমাদের তখন কিন্তু দূরত্ব। এবার আমাদের যেমন অনুসারে থাকবে সেই অনুসারে কিন্তু আমাদের করতে হবে। বোঝা গেল? তাহলে কি বললাম? চলো এবার আমরা তাহলে এই সংক্রান্ত কিছু অঙ্ক করে নেব, যে অঙ্কগুলো আমাদের পরীক্ষাতে দেখা যায়। প্রথম আমরা দেখব যে দুটি খুঁটির মধ্যে দূরত্ব 25 মিটার। ঠিক আছে, যদি এইরকম 51টা খুঁটি থাকে, 51টি খুঁটি আছে, তাহলে এই 51টি খুঁটির মধ্যে দূরত্ব কত? ওকে, 51টা খুঁটির মধ্যে দূরত্ব কত? টোটাল দূরত্বটা কত হবে? তো এরকম করে করে আমাদের 51টা খুঁটি আছে, একটা খুঁটির মধ্যে হচ্ছে 25 মিটার, 25 মিটার, 25 মিটার, তাহলে 51টা খুঁটির মধ্যে আছে। তাহলে আমরা কি করব? ডিস্টেন্স ডি সমান এই যে এন খানা খুঁটি আছে, এন মানে কত? 51 এই ক্ষেত্রে, তাহলে 51 থেকে 1 বিয়োগ করব, 51 বিয়োগ 1 গুণিত এই যে আমাদের দুটো খুঁটির মধ্যে ডিস্টেন্স রয়েছে, সেই দুটো খুঁটির মধ্যে ডিস্টেন্স, অর্থাৎ 50 গুণিত 25, এই। ঠিক আছে, এবার এরকম সংক্রান্ত বিভিন্ন অঙ্ক আসতে পারে। ধরো আমাদেরকে বলা হলো যে দুটি স্টেশনের মাঝখানে খুঁটি আছে 100টি এবং দুটো খুঁটির মধ্যে দূরত্ব 50 মিটার, তাহলে দুটো স্টেশনের মধ্যে দূরত্ব কত? ওকে, সেই অঙ্কটাই আমরা করি। না কি বললাম আমরা? এ ও বি দুটি স্টেশন আছে, এ এবং বি দুটি স্টেশন আছে, এই দুটো স্টেশনের মধ্যে 100টি খুঁটি আছে এবং একটা খুঁটি থেকে আর একটা খুঁটির দূরত্ব যদি 50 মিটার হয়, এই একটা খুঁটি আছে, একটা খুঁটি আছে, এই দুটো দূরত্ব যদি 50 মিটার হয়, তাহলে আলটিমেটলি এ থেকে বি দূরত্ব কত? আমরা কিন্তু এইভাবেই নির্ণয় করতে পারবো। প্রথমে আমাদের নির্ণয় বিষয় ডিস্টেন্স সমান এই এ 100 কিন্তু দিলে হবে না। কেন হবে না? কারণ 100টা কিন্তু আমাদের খুঁটির পরিমাপ আসবে না। এই যে দুটো খুঁটি আছে কিন্তু ডিস্টেন্স কত হয়েছে? একটা 50 হয়েছে। এইরকম করে 100টার জন্য আসবে 100 - 1 × 50, অর্থাৎ 49 × 50।
24, তাহলে এত মিটার আমাদের কিন্তু দূরত্ব হবে তখন দুটি কিসের মধ্যে, দুটি স্টেশনের মধ্যে। এইরকম বহু অঙ্ক আমাদের থাকতে পারে। এইবার আমরা কি করব, এবার কয়েকটা অঙ্ক করে নিই। খুব সহজ দেখে প্রথমে কয়েকটা অঙ্ক করি, তারপরে একটু কঠিন অঙ্ক আমরা করব। প্রথম যে অঙ্কটা করব সেটা হলো, একটি ট্রেনের যাত্রী দেখলেন 1 মিনিটে 21টি স্তম্ভ পার করতে হয়। অর্থাৎ ট্রেনের ভিতরে একজন চলন্ত ট্রেনের ভিতরে একজন যাত্রী বসে আছে, তিনি দেখলেন যে 1 মিনিটে টোটাল টাইম আমাদের 1 মিনিট আছে, 1 মিনিটে 21টা খুঁটি তিনি পার করে গেছেন। এরকম করে 21টা খুঁটি তিনি পার করেছেন। তাহলে ট্রেনের গতিবেগ কত? অবশ্যই এই যে দুটো পোল আছে বা খুঁটি আছে তার মধ্যে ডিস্টেন্স হচ্ছে 50 মিটার বলে দেওয়া আছে অঙ্কেতেই। তাহলে আমাদের প্রথম বিবেচ্য বিষয় যে এই যে 50টা খুঁটি 21টা খুঁটি আছে, এই 21টা খুঁটির মধ্যে ডিস্টেন্সটা কত, না 21টা খুঁটির মধ্যে ডিস্টেন্স কত বা দূরত্ব কত, ডিস্টেন্স সমান এই যে 21 আছে তার থেকে আমরা 1 বিয়োগ করে দেবো, 20 হবে, গুণিত এই যে 50, তার মানে এত কিমি, এত মিটার। এবার এত মিটার পথ যায় কত সময়, 1 মিনিটে। তাহলে গতিবেগ সমান 1000 ডিভাইডেড 1 মিনিট মানে 60 সেকেন্ড। এটাকে আমরা আরো একটু করি, 18/5 দিয়ে কাটাকুটি করি, 3 2 0, তার মানে 60 কিমি পার আওয়ার। তাহলে ওই ট্রেনের গতিবেগ কিন্তু আমরা নির্ণয় করতে পারলাম। তাহলে এই যে সংক্রান্ত রয়েছে, এই সংক্রান্ত যে কোনো কিছু আমরা বের করতে পারবো। এরকমও হতে পারে যে গতিবেগ দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে, তাহলে কতগুলো খুঁটি আছে, সেক্ষেত্রেও কিন্তু একই প্রসেসে আমাকে বের করতে হবে। ঠিক আছে, এবার খুঁটি সংক্রান্ত আমরা আরো কয়েকটি অঙ্ক করে নিই। একটি ট্রেন 13তম স্তম্ভ থেকে 34তম স্তম্ভ অতিক্রম করতে 18 সেকেন্ড সময় লাগে। তাহলে একটি ট্রেন আছে 13তম মানে 13th to 34th, এই যে এতগুলো পোল আছে, এই পোল পার করতে তার সময় লাগে কত, না 18 সেকেন্ড। তবে প্রথম 13তম থেকে কত 50তম পর্যন্ত, ঠিক আছে, 13তম থেকে 50তম 13 to 15, এই পার করতে আমাদের কত সময় লাগবে, এই হচ্ছে আমাদের চাওয়া হয়েছে। 13তম থেকে 34তম পর্যন্ত তার সময় লেগেছে 18 সেকেন্ড, 13তম থেকে 50 পর্যন্ত 50টা খুঁটি পর্যন্ত পার করবে, তাহলে আমাদের কত সময় লাগবে। ওকে, তাহলে প্রথম আমাদের যে কাজটা করতে হবে তাহলে এই 13 থেকে 34 পর্যন্ত কতগুলো খুঁটি আছে এই বিষয়টা আমাদের ফার্স্ট নির্ধারণ করতে হবে। না কতগুলো খুঁটি আছে, তাহলে আমরা কি করব, 34 বিয়োগ 13 প্লাস 1 অর্থাৎ 21 22টি খুঁটি আছে। ঠিক আছে, কি করে 22টি খুঁটি আছে আমরা যদি একটু বুঝতে সুবিধার জন্য বলি, ফার্স্ট থেকে থার্ড, তাহলে 1 2 3, ঠিক আছে, 3টে খুঁটি আছে। তাহলে আমরা তো যদি বেশি সংখ্যা হয় এইভাবে নির্ণয় করতে পারবো না, আমরা কি করব, 3-এর থেকে 1 বিয়োগ করব, তাহলে দেখো 2 হয়, তার সঙ্গে 1 যোগ করলে তৃতীয় হবে। ঠিক আছে, তো এইভাবে আমরা এটাকে এই যে এখানে যে একটা যোগ করলাম সেই কারণে আমরা একটা যোগ করে নিলাম। তাহলে খুঁটি আছে আমাদের এই 13তম থেকে 34তম মধ্যে 22টা, কিন্তু আমরা এই যে যদি ডিস্টেন্স বের করতে চাই তাহলে কি হবে, এই ডিস্টেন্স সমান কি হবে না এই এর থেকে 1 কমে যাবে ইন্টু এক্স, না এক্স কি, এক্স হচ্ছে দুটো খুঁটির মধ্যে দূরত্ব। তাই যদি হয় তাহলে 18 সেকেন্ডে কত সময় লাগবে আমরা সেটা বের করতে পারবো। 18 সেকেন্ডে যেহেতু সময় লেগেছে তাহলে গতিবেগ কত সেটা বের করতে পারবো। স্পিড সমান 21x ডিভাইডেড বাই 18, এই হলো আমাদের 18টা বেরিয়ে গেল। ঠিক আছে, গতিবেগ আমাদের বেরোলো। এইবার আমরা কি করব, এই যে গতিবেগ আছে এই গতিবেগ দিয়ে এই কাজটা সেরে নেবো। ঠিক আছে, দেখো তাহলে আমাদের এই 13 থেকে 50তম পর্যন্ত কতগুলো আছে, এত -13 প্লাস 1, তার মানে কত 7 2, আচ্ছা 7 2 3 প্লাস 1 মানে 38টা খুঁটি আছে। 38টা যদি খুঁটি থাকে তবে আমরা কি করব, ওকে আমরা কি করব, 38 যদি খুঁটি থাকে আমরা যেটা করব সেটা হচ্ছে ডিস্টেন্সটা যেটা আছে সেটা নির্ণয় করব। ডিস্টেন্স সমান না 37 গুণিত এক্স, 37 গুণিত এক্স,
এবার আমরা ডিস্টেন্স পেয়ে গেছি, আমি গতিবেগ জানি, তাহলে টাইম বের করতে পারবো। টাইম মানে দূরত্ব ভাজিত গতিবেগ কিন্তু উপরে 18 দিয়ে দিই। এই কাটাকাটি করি, 3 দিয়ে কাটলাম 6, 3 দিয়ে কাটলাম 7, তাহলে 6 × 7 = 42, 18 22/7 এত সেকেন্ড সময় লাগবে। ঠিক আছে, ওকে, বোঝা গেল ব্যাপারটা কি। এবার এটাকে আমরা একটু ঐকিক নিয়মের সাহায্যও করতে পারি, সেক্ষেত্রে মনে হয় আরও বেশি সহজ হবে। না কি সহজ হবে সেক্ষেত্রে, এই যে লাস্টের অংশটা শুধুমাত্র আমরা করব যে ঐকিক নিয়মের সাহায্যে। আমরা এই জায়গাটায় দেখে নিয়েছি যে কতগুলো খুঁটি আছে, এই জায়গাটায় খুঁটি আছে আমাদের 22টা আছে, কিন্তু ডিস্টেন্স অনুসারে আমরা কভার করব 21। তার মানে 21 যে ডিস্টেন্স আছে সেই 21টা পোল পার করতে বা 21 ডিস্টেন্স পার করতে আমাদের সময় লাগে, 21 ডিস্টেন্স পার করতে সময় লাগে 28। তাহলে এক ডিস্টেন্স 18 সেকেন্ড, এক ডিস্টেন্স পার করতে সময় লাগবে 18/21। এবং এখানে ডিস্টেন্স আমাদের কত ছিল, এখানে ডিস্টেন্স আছে 50 থেকে 13 বিয়োগ করো 37, তার সঙ্গে তার থেকে 1 বিয়োগ, ঠিক আছে। আচ্ছা 37ই আমাদের এখানে হবে 37, 38টা পোল আছে তাহলে 37, তখন 37-এ কত লাগবে 18 × 37/21। ওকে, বোঝা গেছে। চলো আমরা আর একটা অঙ্ক করব, একই রকম হবে অঙ্ক, শুধুমাত্র একটু পার্থক্য আছে। নাকি অঙ্কটা সেম টাইপের অঙ্ক। একটি ট্রেন 13তম থেকে 34তম খুঁটি পার করতে সময় নেয় 18 সেকেন্ড, নো প্রবলেম। ফার্স্ট থেকে 50th পর্যন্ত কত সময় নেবে, এই হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে আমরা কিন্তু আবার সেই একই রকম ভাবে করব। এইটা আমাদের কতগুলো খুঁটি আছে, এর মধ্যে আমাদের 22টা খুঁটি আছে, বিয়োগ করে 1 যোগ। এখানে কতগুলো খুঁটি আছে, এটা বিয়োগ করো 49 সঙ্গে 1 যোগ 50টা খুঁটি আছে, তাহলে পেয়ে গেলাম কতগুলো খুঁটি আছে। তার মানে এই 22টা খুঁটি আছে, মানে এর ভেতরে ডিস্টেন্সটা কত, 21টা ডিস্টেন্স, 21 দূরত্ব, বা 21x ও লিখে দিতে পারি, নো প্রবলেম আমাদের, কারণ আমি ধরে নিয়েছি দুটি খুঁটির মধ্যে দূরত্ব x। তার মানে 21x দূরত্ব যেতে সময় লাগে 18 সেকেন্ড, এক সময় লাগবে 18/21x। আর এই 50টার জন্য আমাদের কত দূরত্ব হবে, 49x, দেন 49x দূরত্ব যেতে আমাদের সময় লাগবে 18 × 49x ডিভাইডেড বাই 21x। x তো কেটেই গেল। এবার 7 দিয়ে কাটলাম 3, 7 দিয়ে কাটলাম 7 এবং 3 দিয়ে কাটলাম 6, তার মানে আমাদের কত হলো 42 সেকেন্ড। ওকে, আমাদের তাহলে সময় লাগবে কিন্তু মাত্র 42 সেকেন্ড। ওকে, এবার আমরা আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক করব, যেটা কিনা ট্রেন অ্যাক্সিডেন্ট সংক্রান্ত। না, আসলে ট্রেন অ্যাক্সিডেন্ট সংক্রান্ত কি অঙ্ক, ট্রেন অ্যাক্সিডেন্ট ব্যাপারটা এইরকম যে আমরা ধরো একটা জায়গা থেকে অন্য জায়গায় যাবো, তাহলে ট্রেনটা চালু হয়েছে এবং কিছু দূর যাওয়ার পরে কোনো কারণে ট্রেনটির ইঞ্জিন নষ্ট হয়ে গেছে। তার মানে কি হবে, ইঞ্জিন নষ্ট হয়ে গেলে এক হতে পারে ইঞ্জিন সারাই করে যেতে হবে, অথবা আগে যে গতিবেগে যাচ্ছিল এখন গতি অনেক ধীরে ধীরে যাবে, তো এই হতে পারে। তো এই ক্ষেত্রে আমাদের কি করে করব সেটা আমাদের একটু জানার বিষয়। না কি আছে আমাদের, বলছে একটি ট্রেন, আমি আগে বিষয়টা একটা উদাহরণ দিয়ে বলা যাক আরো সুবিধা হবে। একটি ট্রেন 30 কিলোমিটার চলার পরে দুর্ঘটনায় হয়। দুর্ঘটনা বলতে এখানে ট্রেনের ইঞ্জিন নষ্ট হয়ে যায়। তাহলে 30 কিমি পথ গিয়েছে, ট্রেনের ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে, আমরা এখানে 30 কিলোমিটার ধরছি। এবং তাহলে কি হবে, এবার তো তাকে তো ডেস্টিনেশনে মানে গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। তাহলে গন্তব্যস্থলে পৌঁছানো, এখানে ট্রেনটা নষ্ট হয়ে গেছে, তার গতিবেগ কিছু একটা ছিল, ধরি গতিবেগ কত ছিল সেই অনুসারে প্রশ্ন অনুসারে হবে আমাদের, ঠিক আছে। দুর্ঘটনা মূল বেগের 1/5 অংশ বেগে চললে, তাহলে মূল বেগের 1/5 অংশ, তার মানে প্রথমে যদি 5x বেগ থাকে তাহলে পরে হচ্ছে x, এই জায়গায় নষ্ট হয়েছে, তারপরে অত্যন্ত ধীর গতিতে ট্রেনটি যাচ্ছে বা চলছে, তখন আমাদের এই শেষে গিয়ে পৌঁছাতে কত ঘন্টা, 45 মিনিট দেরি হয়, 45 মিনিট দেরি হয়। এইবার প্রশ্ন হচ্ছে, যদি আরো দূরে গিয়ে কত কিলোমিটার, 18 কিমি দূরে হতো, এখান থেকে আরো 18 কিমি দূরে যদি এই ট্রেনের ইঞ্জিন খারাপ হতো, তাহলে দেরি হবে 36 মিনিট। 36 মিনিট আলটিমেটলি আমাদের ট্রেনের গতিবেগ কত সেটা আমাদের নির্ণয় বিষয়।
তাহলে প্রশ্নটা আমি আরও একবার ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যে কোনো একটি ট্রেন ধরো এ অবস্থান থেকে যাত্রা শুরু করে আমাদের বি অন্তিম মানে গন্তব্যস্থলে যাবে। তো কী হয়েছে, মাঝপথে কোথাও ট্রেনের ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, ফলে আগে যা ট্রেনের গতিবেগ ছিল তার থেকে ট্রেনের গতিবেগ এখন কমে যাবে, এবং ট্রেনের গতিবেগ কমে যাওয়ায় কি হবে, ট্রেন দেরিতে পৌঁছাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যদি এই যে 30 কিলোমিটার দূরে যে জায়গাটায় ট্রেন নষ্ট হয়েছিল সেটা না হয়ে আরও 18 কিলোমিটার দূরে ট্রেনটা নষ্ট হয়, তাহলে 36 মিনিট আমাদের দেরি হবে। তবে ট্রেনের প্রকৃত গতিবেগ কত? ওকে, প্রথমে আমরা এই বিষয়টা জেনে নেবো। দেখো এখানে 45 মিনিট আছে আর এখানে 36 মিনিট আছে, তাহলে এই যে টাইম ডিফারেন্স, এই টাইম ডিফারেন্সটা কত না 9 মিনিট। এই বিষয়টা আমরা প্রথমে ক্যালকুলেশন করে রাখলাম। টাইম ডিফারেন্সটা কত, যদি এই জায়গায় নষ্ট হতো তাহলে 35 মিনিট, যদি এখানে নষ্ট হতো তাহলে 36 মিনিট, মানে এদের মধ্যে টাইম ডিফারেন্স 9 মিনিট। এই যে 9 মিনিট টাইম ডিফারেন্স আসলো কেন, কারণ এই জায়গাটার জন্য। যদি এই জায়গাটা না থাকতো 9 মিনিট আসতো না, তার মানে ট্রেনটা যদি এখানে নষ্ট হতো তাহলে 45 মিনিটই লাগতো। এই যে জায়গাটা, সেই জায়গাটা কভার করেছে আমাদের কত সময়ে, 9 মিনিট সময়ে। ঠিক আছে, 9 মিনিট সময় আমাদের কভার করেছে। এবার তাহলে আমরা কি করব, আমরা যে দেখব যে এইটুকুন টাইমের জন্য, এই ডিস্টেন্সের জন্য আমাদের কি হয়েছে। আচ্ছা, এই জায়গাটায় আরেকটা বিষয় একটু খেয়াল করি যে এই জায়গাটাতে গতিবেগ কত, এটা দ্বিতীয় ক্ষেত্রে, তার মানে এখানে 5x, কিন্তু এখানে কত, এখানে হচ্ছে শুধুমাত্র x। যখন এই জায়গায় পৌঁছে যায় তখন তার গতিবেগটা কমে যায়, তাহলে এই জায়গাটায় তার হচ্ছে গতিবেগ x। তাহলে এই টোটাল ডিস্টেন্সটা আমাদের যেটা রয়েছে, অর্থাৎ এই জায়গাটার জন্য যে ডিস্টেন্সটা রয়েছে, তাহলে d সমান আমরা জানি এই দুটোর গুণফল x ইন্টু 5x ডিভাইডেড এই দুটোর বিয়োগফল অর্থাৎ 4x। ওকে, 4x ইন্টু টাইম ডিফারেন্স, টাইম ডিফারেন্স কত, 9 মিনিট 60 সেকেন্ড করে নিলাম। আর আমরা x কেটে দিচ্ছি, এই d এর মান আমরা জানি, d এর মান কত, d এর মান হচ্ছে আমাদের 18। তাহলে ডিরেক্ট আমরা 18 বসিয়ে দিই। এবার ডিরেক্ট 18 বসিয়ে জাস্ট আমরা কি করব না, এটাকে কাটা যায়, দেখো 12, 3 দিয়ে কাটা যাচ্ছে, 3 3 9, 3 4 12, 3 দিয়ে কাটা যায় 3 6, তাহলে আলটিমেটলি x সমান 16 গুণিত 6, তার মানে 96। ঠিক আছে, 16 গুণিত 6 96, x সমান 96। তাহলে তার প্রাথমিক গতিবেগ কত, তাহলে এইটা তো এক্সটা তো কি নষ্ট হয়ে যাওয়ার পরে গতিবেগ, তাহলে প্রাথমিক গতিবেগ হচ্ছে 5x, তার মানে 5 ইন্টু 96 অর্থাৎ 520, 480। ঠিক আছে, তাহলে 480 কিমি পার আওয়ার হচ্ছে তার প্রাথমিক গতিবেগ ছিল। বোঝা গেল কি করলাম তাহলে, এই হলো আমাদের অঙ্কের প্রসেস। ওকে, চলো আমরা এই ধরনের আরেকটা অঙ্ক করব যাতে আমাদের বিষয়টা আরো ক্লিয়ার হয়। সেই কারণে যে জায়গাটা আমাদের জানার বিষয় সেটা হচ্ছে ওই টাইম ডিফারেন্সটা আমাদের জানতে হবে, আর কত কিলোমিটার আমাদের পরে গিয়ে দুর্ঘটনা ঘটবে এইটুকুনি জানতে পারলে আমাদের কিন্তু অ্যান্সার বেরিয়ে আসবে। 3 ঘন্টা চলার পর ট্রেনের ইঞ্জিন বিকল হওয়ায় 1 ঘন্টা দাঁড়িয়ে থাকে, এবং ইঞ্জিন ঠিক করার পর 75% গতিবেগে চলতে থাকে। তার মানে কি, ব্যাপারটা হচ্ছে এইরকম যে একটা ট্রেন একটা ডিস্টেন্স যাবে, এবার 3 ঘন্টা রানিং হয়ে গেছে, 3 ঘন্টা চলেছে, 3 আওয়ার্স এইখান থেকে এই পর্যন্ত গিয়েছে। এবার এখানে গিয়ে আমাদের ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, আগে যা গতিবেগ ছিল তার 75%, তাহলে 75% মানে কত না 75/100, অর্থাৎ 25 দিয়ে কাটো 3, 25 দিয়ে কাটো 4, অর্থাৎ এখানে যদি আমাদের 4x গতিবেগ থাকে তাহলে এখানে আমাদের গতিবেগ হয়ে গেছে কত, 3x গতিবেগ। ঠিক আছে, তবে 4 ঘন্টা দেরিতে পৌঁছায়, এখানে আমাদের 4 ঘন্টা লেট হচ্ছে, দেরি হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যদি এই ট্রেনের খারাপটা এখানে না হয়ে আরো কিছু দূরে হতো, আমাদের এখানে হতো, কত কিলোমিটার দূরে, 150 কিলোমিটার দূরে যদি হতো, তাহলে আমাদের লেট হতো কত না, লেট হতো আমাদের 3.5 ঘন্টা। ঠিক আছে, তবে লেট হতো আমাদের 3.5 ঘন্টা। তবে ট্রেনের প্রকৃত গতিবেগ বের করুন। ঠিক আছে, ট্রেনের প্রকৃত গতিবেগ বের করো। তাহলে আমাদের বিষয়টা হচ্ছে কি, আমরা এই জায়গাটায় গতিবেগ কত, দেখো এই উপরেরটাই 3x আছে, কিন্তু এই যে নিচে যে জায়গাটা আমরা মার্ক করেছি সেই জায়গাটার গতিবেগ কিন্তু ওই প্রাথমিক গতিবেগে ছিল, কারণ এই জায়গাটা এখনো ট্রেন নষ্ট হয়নি, নষ্ট হয়েছে কোথায় গিয়ে, দ্বিতীয় ক্ষেত্রে এই জায়গাতে গিয়ে, তার মানে সেখানে আমাদের গতিবেগ হচ্ছে 3x।
এবার এই যে গতিবেগ হলো 4x এবং 3x হলো, এই যে 4 ঘন্টা এবং 3.5 ঘন্টা হয়েছে, এই যে ডিফারেন্সটা আমাদের কত না হাফ ঘন্টা। এই হাফ ঘন্টার ডিফারেন্সটা কেন হলো? এই 150 কিলোমিটারের জন্য। যদি এই 150 কিলোমিটার না থাকতো তাহলে কোনো সমস্যা ছিল না। এই 150 কিলোমিটারের জন্য কিন্তু হাফ ঘন্টার ডিফারেন্স হয়েছে। আমরা সময় ও দূরত্বের অঙ্কে শিখেছি যে কিভাবে এই ডিস্টেন্স থাকলে, এরকম থাকলে কি করে আমরা ডিস্টেন্স নির্ণয় করব, না কি করে ডিস্টেন্স নির্ণয় করতাম। তাহলে 150 ডিস্টেন্স সমান এই দুটো গতিবেগের গুণফল ডিভাইডেড এই দুটো গতিবেগের অন্তরফল, তার মানে এক্স ইন্টু কি সময়। ওকে, এবার আমরা কাটাকাটি করব না, একটা এক্স কেটে দিলাম এবং এই 2 দিয়ে এই 4কে কেটে দিলাম এবং 3 দিয়ে কাটলাম, 2 দিয়ে কাটলাম 25, তার মানে 25 সমান এক্স। অর্থাৎ এক্স এর মান 25 মানে এই নয় যে ট্রেনটির গতিবেগ 25 ছিল, তাহলে প্রকৃত বেগ হচ্ছে 4x লেখা আছে আমাদের, তার মানে 4x সমান 25 ইন্টু 4 অর্থাৎ 100 কিমি পার আওয়ার। তাহলে এই হলো আমাদের ট্রেনের গতিবেগ ছিল। ওকে, চলো এবার আমরা আর একটা ধরনের অঙ্ক করে নেবো, যে অঙ্কগুলো আমরা দেখি প্রচুর পরিমাণে আমাদের পরীক্ষাতে আসে এবং অত্যন্ত মজাদার অঙ্ক। না কি অঙ্ক? এইরকম অঙ্ক, এখান থেকে একটা গুলি ছোড়া হয়, রাম এখানে আছে। ওকে, এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্স হচ্ছে 1.7 কিমি এবং যখন চালানো হয় তার 25 সেকেন্ড পরে রাম শুনতে পারে। তাহলে এই শব্দের গতিবেগ কত বা এই বন্দুকের গুলির গতিবেগ, শব্দের গতিবেগই কত সেটা আমাদের জানা দরকার। তো কি হবে, কারণ শব্দ গিয়ে পৌঁছেছে। ওকে, নাকি গতিবেগ সমান আমরা জানি স্পিড সমান ডিস্টেন্স ভাজিত টাইম। এখানে ডিস্টেন্স হচ্ছে 1.7 কিমি, তার মানে 1700 মিটার ভাজিত 25 সেকেন্ড। 25 দিয়ে আমরা কাটাকাটি করব, 25 দিয়ে কাটলে কত হবে, 17 ইন্টু 100 মানে 4, তার মানে 68 কি হবে মিটার পার সেকেন্ডস। এই হবে শব্দের গতিবেগ। ঠিক আছে, তাহলে অঙ্কটা বোঝা গেছে। এখানে একটা বন্দুকের থেকে গুলি ফায়ার করা হয়, তাহলে যে শব্দ উৎপন্ন হবে সেই শব্দ এই 25 সেকেন্ড পরে শুনতে পাবে। তাহলে আমাদের সেই শব্দের গতিবেগ কত, 68 মিটার পার সেকেন্ডস। ওকে, একই রকম আর একটা অঙ্ক, নাকি 3 কিলোমিটার দূরে থেকে একটা বন্দুকের ফায়ার করা হয় এবং এখানে থাকা একজন ব্যক্তি সে শুনতে পারে, এই ডিস্টেন্স হচ্ছে 3 কিমি, শুনতে পারে 25 সেকেন্ড পরেই শুনতে পারে। তাহলে সেক্ষেত্রে শব্দের বেগ কত, না শব্দের বেগ কত, এই যে 3000 আছে, 3000 কোথায় থেকে এলো, 1 কিমি মানে 1000 মিটার, তো 3000 মিটার ভাজিত 25 অর্থাৎ 30 গুণিত 4 মানে 120 মিটার পার সেকেন্ড। সরল করেছি, আর কিছুই নয়। ওকে, চলো এবার আমরা দেখি 2520 কিমি পার আওয়ার গতিবেগে একটা বুলেট, ঠিক আছে, 0.2 সেকেন্ডে কোনো লক্ষ্য বস্তুকে আঘাত করে। তাহলে এই বুলেট থেকে লক্ষ্য বস্তুর দূরত্ব কত? এত গতিবেগে 2.2 সেকেন্ডে একটা লক্ষ্য বস্তুকে আঘাত করে। তাহলে আমরা জানি আমাদের কি জিজ্ঞাসা করা হয়েছে, আমাদের জিজ্ঞাসা করা হয়েছে লক্ষ্য বস্তুর দূরত্ব কত। তার মানে দূরত্ব সমান আমরা জানি s ইন্টু টি। তাহলে এটাকে আমরা কি করব, 2520 ইন্টু 5 ভাজিত 18 করে দিই। ওকে, কারণ কিমি আছে, মিটার করে দিলাম, ইন্টু 2। ওকে, চল দশমিক তুলি, একটা শূন্য কাটলাম, 2 দিয়ে কাটলাম 9, 9 দিয়ে কাটলাম 9 দুগুণে 18, 8 নং 72। তাহলে এই দুটো গুণ যদি করি আমাদের কত হবে, 5 এটা 40, 4 5 দুগুণে 10 14, তার মানে 140 মিটার। তাহলে লক্ষ্যবস্তুর দূরত্ব হচ্ছে 140 মিটার। ঠিক আছে, আজকের আমরা শেষ যে কনসেপ্ট আমরা জানবো, এখান থেকে একটা বাস ছাড়া হলো, ঠিক আছে, চলছে। তাহলে এদিকে একজন মানুষ আছে, সেও রানিং, এদিকে চলছে। তো প্রথম বাসটা ছাড়ার পরে 10 মিনিট পরে আর একটা বাস ছাড়া হলো, 10 মিনিট পরে অন্য একটি বাস চললো। এটা কত মিনিট পরে, 10 মিনিট পরে। এইবার মজার বিষয়, যদি এই ব্যক্তি যদি গতিবেগ না থাকতো, তাহলে এই বাসটা দেখার পরে
10 মিনিট পরে এই বাসটাই দেখতো, কারণ 10 মিনিট পরে যেহেতু বাসটা ছেড়েছে। কিন্তু এই ব্যক্তির গতিবেগ থাকার কারণে এই 10 মিনিট না হয়ে এই 8 মিনিট পরে এই বাসটার সঙ্গে মানে দ্বিতীয় বাসটার সঙ্গে তার দেখা হলো। তাহলে আমাদের বের করার বিষয় এই লোকটির গতিবেগ কত। ওকে, তো আমরা কি করব, বিষয়টা হচ্ছে এইরকম যে এই বাসটা যখন চলে গেল, একে কভার করে চলে গেল, তখন নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, এই বাসটা চলে গেল, নো প্রবলেম। কিন্তু যখন এই বাসটা চালু হলো, এই বাসটা যখন চালু হলো তখন এও তো সামনের দিকে এগিয়ে এসেছে। তো এইরকম আগে এইরকম জায়গায় পজিশনে তাদের মিট হয়েছিল, এবার এইরকম একটা পজিশনে তাদের মিট হলো। ঠিক আছে, এই জায়গাটাতেই কিন্তু অঙ্কটা লুকিয়ে আছে, অন্য কোথাও নেই। ওকে, তাহলে এই যে যে জায়গাটা, এখানে তো মানুষটা ছিল, মানুষটা তো এই জায়গাটা এসছে, কত সময় লেগেছে? 8 মিনিট সময় লেগেছে। কিন্তু এই ডিস্টেন্সটা বাসটার যেতে কত সময় লাগবে? কিন্তু বাসও কিন্তু এখানে 8 মিনিটে এসছে এটা, ঠিক আছে। কিন্তু এই যে ডিস্টেন্সটা আছে, এই ডিস্টেন্সটা যেতে বাসের সময় লাগবে 2 মিনিট। তো বাসের গতিবেগ যদি আমরা জানি, ওকে, তাহলে কিন্তু আমরা বাকি কাজটা করতে পারবো। না, ধরো বাসের গতিবেগ 10 কিমি পার আওয়ার এই গতিবেগে চলছে, তাহলে এই যে এই পথটা যেতে আমাদের বাসের ক্ষেত্রে কত সময় লাগবে? 10 কিমি গুণিত 2 মিনিট, তাহলে 10 কিমি 5/18 গুণিত 2 মিনিট। এইটার সমান কি হবে আমাদের? না, এইটার সমান হবে এই মানুষের গতিবেগ যদি x হয় গুণিত 8 মিনিট। ব্যাস, এখান থেকে আমরা ক্যালকুলেশন করে x এর মান বের করে নিতে পারবো, বা ওই মানুষটির গতিবেগ আমরা নির্ণয় করতে পারবো। কাটাকাটি করলেই আমাদের অ্যান্সার বেরিয়ে আসবে। চলো, x সমান তাহলে 10 গুণিত 5/18 গুণিত 2 ডিভাইডেড 1/8, মানে গুণ 1/8 গুণিত 18/5 করে দিই, তাহলে কিমিতে চলে আসবে, কিমি পার আওয়ারে। তার মানে এই জায়গাটায় আমরা যদি নাও করতাম তাহলে কোনো সমস্যা হতো না। এই জায়গাটা চলে গেল, এটা কাটলাম 4, তাহলে 5/2 মানে 2.5 কিমি পার আওয়ারে ওই ব্যক্তিটা বাসের দিকে চলে আসছে। ঠিক আছে, প্রশ্নটা আগে ভালো করে বুঝে নিতে হবে, তবে কিন্তু অঙ্কটা পারা যাবে। আমরা এরকম আর একটা অঙ্ক করব। এখানে একটা ফায়ার করা হলো, ফায়ার করলে শব্দটা 330 মিটার পার সেকেন্ডে একজন ব্যক্তির দিকে যাচ্ছে, এবং ব্যক্তিটা না কি হলো, ব্যক্তিটা পরবর্তী যখন ফায়ার করা হয়, দ্বিতীয় ফায়ার যখন করা হয়, সেই 330 মিটার পার সেকেন্ড গতিবেগেই করা হয়, কিন্তু 6 মিনিট পরে করা হয়। এইটা হচ্ছে একটা ফ্যাক্টর। একটি ফায়ার করার 6 মিনিট পরে অপর একটি ফায়ার করলে এই মানুষটি শুনতে পারে 5 মিনিট 52 সেকেন্ড, এত মিনিটে পরে শুনতে পারবে। কিন্তু প্রকৃত উৎস কত? 8 মিনিট। সে শুনতে পাচ্ছে কততে? 5 মিনিট 52 সেকেন্ডে। তাহলে এই দুজনের মধ্যে টাইম ডিফারেন্সটা কত? 8 সেকেন্ড। ওকে, এই 8 সেকেন্ড আমাদের কাজে লাগবে। মাইন্ডেড, এই 8 সেকেন্ডে এই বুলেটটা কিন্তু ওই যে পথটা ওই এসেছে, ব্যক্তিটা যে পথ এসেছে সেই পথই কভার করবে। তাহলে 8 সেকেন্ডে কত যায়? এত গুণিত 8। কিন্তু এই যে ডিস্টেন্সটা বের করলাম, অর্থাৎ এখানে আমরা ছবিটা যদি এরকম আঁকতাম, এই মানুষটি এদিকে এসছে আর এই বুলেটটি এদিকে গিয়েছে, আগে এখানে মিট করতো, এখন 8 সেকেন্ড সময় কম লাগছে মিট করতে, তো 8 সেকেন্ড সময় কম লাগে, এই 8 সেকেন্ড এই বুলেটটা এই জায়গায় যেতে পারবে। আর এই জায়গা মানুষটাকে আসতে সময় লেগেছে কত? 5 মিনিট 52 সেকেন্ড। ঠিক আছে, 5 মিনিট 52 সেকেন্ড সময় লেগেছে। তাহলে x ইন্টু 5 মিনিট 52 সেকেন্ড, 5 6 30, আর ওদিকে আছে 52, মানে 352 সেকেন্ড। এখান থেকে আমরা গতিবেগ বের করে নিয়ে আসতে পারবো x সমান 330 গুণিত 8 ভাজিত 352। প্রথমে 11 দিয়ে কাটলাম, 3 11 33, 11 দিয়ে কাটলাম 3, তাহলে 32 হলো। এবার 8 দিয়ে কাটলাম, এটা 4, তাহলে 15 ভাজিত 2 অর্থাৎ 17.5 মিটার পার সেকেন্ড গতিবেগে এদিকে এগিয়ে আসছে। ঠিক আছে, তো ট্রেন সংক্রান্ত বা গতিবেগ সংক্রান্ত আমরা আজ আরও অনেকগুলো অঙ্ক করলাম, যে অঙ্কগুলো পরীক্ষাতে আমাদের বিভিন্ন সময় পরীক্ষাতে এসে থাকে। তো আজকে আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটনে প্রেস করে রাখবেন, যাতে আপনাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে সুবিধা হয়। ধন্যবাদ।